আরে আরে চম্পা দেখো কিসের ডিম নিয়ে আসছি আমি। আরে দাদু আজকে এগুলো ছোট ছোট কিসের ডিম নিয়ে আসছেন আপনি? আরে এগুলো হচ্ছে ছোট ছোট কোয়েল পাখির ডিম। আজকে তুমি এই ডিমগুলো দিয়ে আমার জন্য অনেক মজাদার পিঠা বানিয়ে দিবে। আরে দাদু আমি তো কোয়েল পাখির ডিম দিয়ে কোনো রেসিপি জানা নেই, তাহলে আমি কিভাবে পিঠা বানাবো? আরে চম্পা আমি এত কিছু শুনতে চাই না, আমি আজকে কোয়েল পাখির ডিম দিয়ে পিঠা খাবো। আর তুমি যদি কোয়েল পাখির ডিম দিয়ে না পিঠা বানাই দাও তাহলে গ্রামের সবাইকে বলে দিব তোমার দোকানে না পিঠা খেতে। আরে দাদু আপনারা আমার দোকানে অনেক পুরোনো কাস্টমার, আপনারা 5 মিনিট দাঁড়ান, আপনাকে 15 মিনিটের মধ্যে পিঠাটা বানিয়ে দিচ্ছি। বন্ধুরা এরপর চলো তোমাদের নতুন একটা ম্যাজিক শিখেছি যেটা তোমাদের ফোনে করতে পারবে। প্রথমে ভিডিওতে একটা লাইক করবে, এরপর চ্যানেলে সাবস্ক্রাইব করবে, এরপর রিমিউ সেকশনে ক্লিক করে ইউএসবি সাউন্ডে ক্লিক করে ধরে রাখতে, তারপর দেখতে পারো ম্যাজিক। এখন এটা তুমি অনেক ভালোভাবে করতে পারো। আরে দাদু দেখো তোমার সাথে কথা বলতে বলতে কোয়েল পাখি ডিমের পিঠাটা হয়ে গেছে, নাও এখন পিঠাটা খাই বলো পিঠাটা কেমন হয়েছে। আরে চম্পা তুমি তো কোয়েল পাখি ডিম দিয়ে অনেক সুন্দর পিঠা বানিয়েছো।